বন্ধুরা সকলকেই আমার এই গ্রামে-গঞ্জে চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে যেটি তোমাদের দেখাচ্ছি সেটি হলো এনজেপি স্টেশনের টয় ট্রেন। তো এনজেপি স্টেশনে মোটামুটি সবাই অনেকবার গিয়েছে। উত্তরবঙ্গের একটি বড় রেল স্টেশন এনজেপি, কিন্তু সবাই যখন প্ল্যাটফর্ম অতিক্রম করে যায় তখন নিচের দিকে তাকানোর সময় দেখা যায় টয় ট্রেনের লাইন। কিন্তু টয় ট্রেন আসতে বা যেতে আশা করি তোমরা হয়তো কেউ দেখোনি, কেননা বেশিরভাগই লোকই দেখেনি যে টয় ট্রেন এনজেপি স্টেশন হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ এনজেপি স্টেশনে একটি টয় ট্রেন ঢুকছে। তো খেলনা গাড়ির মতো দেখতে অনেকটা। তো সামনে আরপিএফ রয়েছে, যার জন্য সামনে গিয়ে তোমাদের দেখাতে পাচ্ছি না। তো তোমরা দেখো কি সুন্দর টয় ট্রেন, দার্জিলিং হিমালয়ান রেলওয়ের, যেটা ওয়ার্ল্ডের ইউনেস্কো হেরিটেজ সাইট স্বীকৃত। খুব বেশি কিন্তু যাত্রী সংখ্যা নেই, কয়েকজন এখানে গার্ড রয়েছে, যাত্রীরা নামছে। তো আবার দেখতে পাচ্ছ যে তোমরা টয় ট্রেনটি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। খুব সুন্দর, একদম খেলনা গাড়ির মতো চালানো রয়েছে। সামনে গিয়ে হয়তো লাইন চেঞ্জ করে আবার ফিরে আসবে, কেননা খুব কম সংখ্যকই ইঞ্জিন এবং ট্রেন রয়েছে। খুব সুন্দর, আপনারা দেখলেন এনজেপি স্টেশনের টয় ট্রেন। খুব সুন্দর টয় ট্রেন, ট্রেনটি আবার ব্যাক করে চলে আসছে সামনের দিকে যাবে। তো আপনাদের আজ টয় ট্রেন দেখাতে পেরে এনজেপি স্টেশনের আমার নিজেরও খুব ভালো লাগলো এবং আমারও জীবনের একটি প্রথম দেখা। তো বন্ধুরা, আজকে এখানেই সমাপ্ত। আবার দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।